বন্ধুরা সবাই কেমন আছেন? তো আজকে আমি দেখাবো যে আমাদের পুরনো যে ল্যাপটপটি যেটা অনেক আগের কিনা সেটাতে আমি আমার পছন্দ মতো বা আমার এই চাহিদা মতো আমি কাজ করতে পারছি না, তো সেটাতে আমার র্যাম বাড়ানো দরকার। তো সেক্ষেত্রে আমার কি করণীয় আজকে আমি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখিয়ে দেব। তো প্রথমেই যেটা কি করতে হবে, আমরা কিবোর্ডের যে উইন্ডোজ বাটনে ক্লিক করে তারপরে আর বাটনটা ক্লিক করব। সেক্ষেত্রে যেই কমান্ড মোডে আমি যাব, হ্যাঁ, যেটাকে আমরা সিএমডি মোড বলি, অথবা সেটা আপনি কম্পিউটারের উইন্ডোজে ক্লিক করে কর্নার উইন্ডোজে ক্লিক করে অল প্রোগ্রামে গিয়ে তারপরে অ্যাক্সেসরিজ দেন কমান্ড প্রম্পট, এইভাবে আমরা যেতে পারি। তো ঠিক আছে, আমি কিবোর্ডের উইন্ডোজ প্লাস আর বাটন ক্লিক করলাম, করে আমরা আমাদের যে কমান্ড প্রম্পট আমরা যেটা কমান্ড প্রম্পটের যেই উইন্ডোজটা নিয়ে আসলাম, আনার পরে আমরা এখানে স্টেপ বাই স্টেপ কী করব সেগুলো আমি আপনাদেরকে বিস্তারিত বলে দিচ্ছি। তো আশা করি আপনারা সহজেই আপনার ল্যাপটপে বা কম্পিউটারে সর্বোচ্চ কতটুকু পর্যন্ত র্যাম এক্সটেন্ড করতে পারবেন এই ধারণাটা পেয়ে যাবেন। তো যেটা করতে হবে এখানে এই প্রথমেই লিখতে হবে WMIC, যেটা স্ক্রিনে যে দেখতে পাচ্ছেন WMIC স্পেস দিয়ে আমরা লিখব MEM, দ্যাট মিন্স মেমোরি শর্ট রুফ, মেম ফিজিক্যাল স্পেস গেট, তারপরে স্পেস দিয়ে আমরা লিখব ম্যাক্সিমাম ক্যাপাসিটি, ম্যাক্স ক্যাপাসিটি। এটা লেখার পরে আমি জাস্ট সিম্পলি কিবোর্ডে আমি এন্টার প্রেস করব। আমি আবার বলে দিচ্ছি, আপনারা WMIC মেম ফিজিক্যাল স্পেস গেট স্পেস ম্যাক্স ক্যাপাসিটি লিখে সিম্পলি কিবোর্ডে জাস্ট এন্টার প্রেস করবেন। এন্টার প্রেস করার পরে আপনাকে যে রেজাল্টটা আসবে সেটা আপনাকে কিলোবাইটে আসবে। এই যে এখানে চলে আসছে 16777216, এটা হচ্ছে কিলোবাইট, অর্থাৎ আপনার এটাকে আমরা এখন কনভার্ট করে মেগাবাইটে নিয়ে যাব, যে কতটুকু ম্যাক্সিমাম মেমোরি, ম্যাক্সিমাম র্যাম আমার ল্যাপটপে বা কম্পিউটারে সাপোর্ট করবে, এটা আমরা কনভার্ট করব। তো সেক্ষেত্রে আমরা চলে যাচ্ছি গুগলে গিয়ে জাস্ট আমরা টাইপ করব কিলোবাইট টু গিগাবাইট। তো কিলোবাইট টু গিগাবাইট টাইপ করার পর এখানে আসবে আমরা যেই কিলোবাইটটা আমাদের যেই কমান্ড প্রম্পট থেকে পেয়েছি সেটা আমরা সেই সংখ্যাটা এখানে দিলেই মেগাবাইট, কত মেগাবাইট সেটা আমাদের চলে আসবে। আমাদের সেই সংখ্যাটা ছিল 16777216, একটা 7 বেশি পড়ে গেছে, 216। দেখেন এখানে চলে এসছে 16, মানে সর্বোচ্চ 16 জিবি পর্যন্ত আমি আমার এই ল্যাপটপে র্যাম এক্সটেন্ড করতে পারবো। সেক্ষেত্রে আপনারটাও এরকম একটা ফিগার চলে আসবে। দেন আপনি এই অনুযায়ী আপনার ল্যাপটপের র্যাম আপনি এক্সটেন্ড করতে পারবেন। তো আরেকটা জিনিস, আপনার ল্যাপটপে কয়টি মেমোরির জন্য বা র্যামের জন্য কতটি স্লট আছে সেটা আপনি কীভাবে দেখবেন, সেটাও আমরা এই কমান্ডের মাধ্যমে দেখতে পারবো। জাস্ট সেম আমরা WMIC লিখব, তারপরে স্পেস দিয়ে মেম ফিজিক্যাল, দেন আমরা স্পেস দিয়ে লিখব গেট, দেন ম্যাক্স ক্যাপাসিটি। ম্যাক্স ক্যাপাসিটি লেখার পরে জাস্ট আমরা একটা কমা ইউজ করব, সেই কমা ইউজ করে একটা স্পেস দিয়ে লিখে দেব মেমোরি ডিভাইসেস, জাস্ট মেমোরি ডিভাইসেস। তো সেক্ষেত্রে কয়টি র্যাম স্লট আপনার এখানে আছে সেটাও আপনি পেয়ে যাবেন, কেননা আপনি তো জানেন না আপনার ল্যাপটপে কতটা র্যাম স্লট আছে। তো সেক্ষেত্রে আপনি সহজেই ধারণা করতে পারবেন, যদি 2টা স্লট থাকে 8 জিবি, এই যে আমার ল্যাপটপে আছে 4টি স্লট, সেক্ষেত্রে আপনার যদি একটি থাকে আপনি 16 মেগাবাইট, 16 গিগাবাইট র্যাম আপনি লাগাতে পারবেন। আর যদি আপনার 2টি স্লট থাকে 8 জিবি করে আপনি 2টি মেমোরি লাগিয়ে নিতে পারবেন, সেক্ষেত্রে 16 জিবি হয়ে যাবে মেমোরি। তো ধন্যবাদ সবাইকে।
আমি এখন আমার ল্যাপটপের যেই মেমোরিটা আমি দেখাচ্ছি যে কত জিবি আমার র্যাম আছে। আমি 16 জিবি পর্যন্ত এক্সটেন্ড করতে পারবো। আমার আছে এখানে 2 জিবি। তো সেক্ষেত্রে আমি আমার যদি 4টি স্লট থাকে, আমি 4 জিবি করে প্রত্যেকটি স্লটে আমি লাগিয়ে 16 জিবি পর্যন্ত করতে পারবো। আর যদি দুইটি স্লট থাকতো তাহলে 8 জিবি করে আমি দুটি মেমোরি লাগাতে পারতাম। তো ধন্যবাদ সবাইকে। আপনারাও এভাবে ঠিক আপনার কতটুকু মেমোরি আছে দেখে নেবেন, কতটি স্লট আছে দেখে নেবেন। দেখার পর তারপর আপনি ডিসাইড করবেন যে কত জিবি করে আপনি লাগাবেন। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন।